চিত্তে আমরা দুজনাতে এবারই এসো এসো উঠে এসো বন্ধু মিলন মহান নাই গো মিলন মহান নাই গো খেপা মিলন মহান নাই গো খেপা মিলন মহান নাই গো এসো এসো উঠে এসো মিলন মহান নাই গো এসো এসো উঠে এসো। তথ্য সংস্কৃতি দপ্তরের গান মৈত্রী ঐক্য প্রগতি শিক্ষা সংস্কৃতির অভিযান। এ যেন সংস্কৃতির হবে অভিযান, সংস্কৃতির হবে অভিযান, আর দ্বন্দ্বেতে কাজ নাই গো এসো এসো উঠে এসো। এখন কি বা হবে বলে রে পালা, সুপ্রসন্ন তুমি প্রসন্ন চিত্তে করো বলা চলা। কিবা হবে বলে পালা প্রসন্ন চিত্তে বলে চলা। করোনা ভাইয়ার ঝালা পালা, দেখো করোনা ভাইয়ার ঝালা ফালা, মোদের বাড়ি ফিরতে হবে গো এসো এসো উঠে এসো। আজ দুপুরে ধাক্কা মারে আমার এই দরজা পরে, রাত দুপুরে ধাক্কা মারে আমার এই দরজা পরে। বাইরে টাপুর টুপুর বৃষ্টি পড়ে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, দরজায় কে এসে দাঁড়াই গো এসো এসো উঠে এসো। আজ দুটো মিষ্টি কথা, দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে। দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে, মিষ্টি কথা কইতে বৃষ্টি ভেজা রাতে। আর খোলো খোলো দরজা খোলো, খোলো খোলো দরজা খোলো, সন্দেহ কি চিতে। দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে, মিষ্টি কথা। আমার দুষ্টু মিষ্টি নায়ক যেজন আসার কথা ছিল না এখন, রে দুষ্ট মিষ্টি নায়ক যে জন্যই আসার কথা ছিল না এখন। দেখি ধাক্কা মারে এ কোনজন, ধাক্কা মারে এ কোনজনে আমারও দরজাতে। দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ঝরা রাতে, মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে। ওরে টাপুর টুপুর বৃষ্টি পরে নদে এলো বান, আমারও গো মনে পড়লো তোমার দিকে টান, তাই চলে এলাম গো আজকে গো রাতে। দুপুরে দুপুরে বৃষ্টি পড়ে বৃষ্টি ভেজা রাতে। কে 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 তুমি? আমার যে জনে ভালোবাসা তার ছিল না কথা আশা। ওরে আমার যে জন ভালোবাসা তার ছিল না কথাই আশা। শুধু তাই নয়, তুমি যে কথা বলছো আমার যে জনে গলা ধরা, মানে আমাকে বক্ষ লগ্ন করে আলিঙ্গন দিত যে, আমার যে জনে গলা ধরা, দেখো তার ছিল না গলা ধরা। আমার যে জন গলা ধরা তার ছিল না গলা ধরা। আমি বুঝতে পারি না আগা গোড়া, বুঝতে পারি না আগা গোড়া। আমি বুঝতে পারি না আগা গোড়া, কে চেঁচাই এ দরজাতে। টাপুরে টাপুরে বৃষ্টি পড়ে বৃষ্টি ভেজা রাতে, টাপুরে টাপুরে। কে তুমি? বলো। জলে ভিজে গেছি আমি, কি করিব গো আমি। ওরে জলে ভিজে গিয়েছি আমি, কি করি গো গো আমি। আরে ভিজে ভিজে এলাম আমি, ভিজে ভিজে এলাম আমি এই মধুরাতে। দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে। মিষ্টি কথা। পীড়িতের সময়ে মনে ছিল না এ এত ভালোবাসতো আমার নাগর, সে কতবার নদী পেরিয়ে এসেছে, জলে ভিজে এসেছে। সে যেন বাবা সেই ব্যাঙের বৃষ্টির সাথে প্রেমের মতন। এর কথা শুনে মনে হচ্ছে যেন ব্যাঙের হইল সর্দি কাশি, বাবা ব্যাঙের হইল সর্দি কাশি। আমি কথা বলি না মিছি মিছি, ওই ব্যাঙের হলো সর্দি কাশি, কথা বলি না মিছি মিছি। বাইরে যেজন দাঁড়িয়ে আছে তার নাকি পড়ছে হাঁচি, তার নাকি পড়ছে হাঁচি। এসেছে প্রিয়তমার কাছাকাছি, জলে ভিজে তার গলা যে ধরেছে। মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভেজা রাতে।
শোনো শোনো পথিক, বলো। শোনো শোনো বিদেশি পথিক, আমার জানতে ইচ্ছা হয় কোন জনে এলে তুমি আমার রয়ালয়। আমার যে জন ভালোবাসা পিতৃকার্য করতে সম্পাদন, আজকে দেখো তাহার আশার ছিল না কখন। কে তুমি? বলো। তোমার জন্য আমার মন খারাপ করছে। আজকে আমার বাবার কাজ আসার কথা ছিল না ঠিকই, রাতে কাজ শেষ হলো, আরে তোমার কথা মনে পড়লো। ওরে রাতে কাজ শেষ হলো, তোমার কথা মনে পড়লো। আরে মনে মনে ভাবলাম আমি মিলন করব তোমার সাথে, দুটো মিষ্টি কথা কইতে এলাম। বৃষ্টি ভেজা রাতে দুটো মিষ্টি কথা কইতে এলাম, বৃষ্টি ভেজা রাতে। আমার মনে হচ্ছে কোন চোর তার চৌর্য বৃত্তি অবলম্বন করে আমার প্রেম ধনে, দেখো আমার প্রেম ধন করিবে হরণ, আমার প্রেম ধন করিবে আমার হরণ। সঞ্চিত প্রেম ধন করিবে হরণ। সঞ্চিত প্রেম ধন করিবে হরণ। দুয়ারে চোর দাঁড়ালো এখন, দুয়ারে চোর দাঁড়ালো এখন, সে আমার প্রিয়তম নয়, আমার প্রিয়তম নয়, আমার প্রিয়তম নয়। আমার প্রিয়তম নয়। কেননা আসবে কেমন করে? আমি দড়ি টাঙাইয়ে রাখি নাই, আমার প্রিয়তম নয়। দড়ি টাঙাইয়ে রাখি নাই, আমার প্রিয়তম নয়। আমার প্রাণবধূ আসবে বলে আমার ওই কাঁঠাল গাছের ডালে আমি টাঙিয়ে রাখতাম দড়ি, কিন্তু আজ এই অন্ধকারে বিবাহ বরি, সে তো আসবে না, তাই আমি টাঙিয়ে রাখি নাই দড়ি। তুমি ভুল বলছো প্রিয়তমা, তুমি তো জানো না এখনো টাঙানো আছে সেই দড়িখানা। এইসব মিথ্যা বলছে। আমার যদি জন্য তুমি বিশেষ যখন- প্রমাণ দিতে পারো, ধরো আমার কথা ধরো। বিশেষ প্রমাণ দিতে পারো, ধরো আমার কথা ধরো। আমি দরজা খুলবো অতঃপর, দরজা খুলবো অত বড়, নইলে দরজা খোলা যাবে না। এসো এসো উঠে এসো। তুমি যদি আমার কোনো বিশেষ প্রমাণ। গলা ধরা ধরা দেখছো, আমার বাবার কাজ গিয়েছে, আমি দই খেয়েছি, গলা বসা বসা হয়েছে, ধরা ধরা হয়েছে, হতে পারে বৃষ্টি ভিজে নদী পার হয়ে এসেছি, হ্যাঁ হতে পারে। হতে পারে, বেশ বেশ বেশ। কিন্তু তুমি তো দড়ি ফেলে রেখেছো, সেই দড়ি পার হয়ে এলাম আমি, দরজায় গো খোলো তুমি। এই দড়ি পার হয়ে এলাম আমি, দরজায় হলো খোলো তুমি। না, না, তোমাকে না। যে চাই গো আমি, তোমাকে যে চাই গো আমি, তুমি গো বোঝো আরে না। আমি দড়ি রেখেছি কি না রেখেছি সে তো আমি জানি, আমি তো রাখি নাই। তুমি মিথ্যা কথা প্রলোভন দেখিয়ে দরজা খুলে বোধহয় অপরিচিত কেউ আমার সর্বনাশ করবে। আমার প্রিয়তম আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার ধন তুমি করবে হরণ। যদি বিশেষ তুমি প্রমাণ এখন দিতে পারো হেথা, আমি জেনে নেব তুমি আমার প্রিয়তম সত্য কথা। কে বলে সে জানে, আরে আমি জানি আমাদের ভালোবাসার কথাগুলি সত্য প্রমাণে দিয়ে চলো, দিও না নকলি। একমাত্র সেই আমার ভালোবাসার ধন জানে, আর আমি জানি। তুমি তো জানো না প্রিয়া, তোমায় কত ভালোবাসি, আরে সুযোগ পেলে আমি গো তোমার কাছে আসি। হ্যাঁ, সে তো আসে, সে আমার মঙ্গল ঠাকুর। কত প্রমাণ আছে তুমি তো জানো না, আমি প্রমাণ দিয়ে দেবো গো আজকে 16 আনা। বেশ ঠিক আছে, দিয়ে দাও। তুমি দেখতে সুন্দরী, তোমার হাসি সুমধুর, সে তো তোমার সবাই কণ্ঠ জানে সুমধুর। আমি সুচিস্মিতা, সুবদনী, সুহাসিনী নারী। এই জগতের মাঝে রাষ্ট্র হয়ে গিয়েছে, দেখো বিচারে করি। সবাই জানে আমি সুন্দরী। এই আমার সুন্দরীদের জালে পড়ে, মাধুর্যের জালে পড়ে আমার প্রিয়তম মঙ্গল ঠাকুর যে দেখো আমার কাছে সেই বন্ধু ধরা দিয়েছে। কিন্তু তুমি কে?
আরে তুমি তো জানো না প্রিয়া, তবে আজকে প্রমাণ দেব। তোমার গোপন অঙ্গে 5টা তিল আছে, আমি বলে যাব। আরে তুমি জানো, আমি জানি, কেউ তো জানে না। আরে গোপন অঙ্গ দেখেছি আমি, তুমি 16 আনা। এই যে ছোট ছোট ছেলেগুলো এখানে বসে আছে, তোদের কথা বলছি। আচ্ছা, তোরা যখন স্নান করিস, কিছু মনে করিস না, তোদেরকে নিয়েই বলছি। তোরা যখন স্নান করিস, হয়তো এখন আর পুকুরে স্নান নাই, কিন্তু যে সময়ের কথা তখন পুকুরে নদীতে সবাই স্নান করতো। এই ছোটবেলাতে যেখানে যৌতুক চিহ্ন থাকবে, বড় কালেও সেই রকম হবে। আমার মনে হয় ছোটবেলাতে আমি ওই নদীতে স্নান করেছি, ল্যাংটা অবস্থাতে স্নান করেছি, সেই তিল চিহ্ন নয়নে দেখিল কোন পর নারী লোভী হেথাই এলো। তিল চিহ্ন হেথাই দেখলো, পরনাবে হেথাই এলো। ওগো এই প্রমাণে হবে না ভালো, দেখো এই প্রমাণে হবে না ভালো, সঠিক প্রমাণ দেওয়া চাই। আরো যদি বিশেষ কিছু প্রমাণ থাকে, এই ছোটবেলাকার তিল চিহ্ন বয়সকালে সেটা থেকেই থাকতে পারে। আরে যেদিনে আমার দেখো, আমার বাবা মারা যায়, দুজনাতে কেঁদেছিলাম, কি বলিব হাই। অসহ্য গায় আমার, তোমার সঙ্গে আসা তো, তোমার কাছে আসা তো যাবে না। আরে ভালোবেসে তোমাকে স্পর্শ করা তো যাবে না। তাই তোমাকে দেখো কথাই আমি দিলাম। দুজনাতে দেখো ওগো মেলা গিয়েছিলাম, একটা মদন গোপাল কিনে তোমাকে দিয়েছি। আরে সেই মদন গোপাল পেয়ে তুমি হলে খুশি। আরে এইবার ওদিন আমি আসবো না, এই মদন গোপাল তোমায় দিলাম। মদন গোপাল নিয়ে তুমি থাকবে, এই মদন গোপালকে ভালোবাসবে, আমি কথা দিলাম। তবে 12 দিন পরে আমার আসার কথা হয়। আরে তোমার প্রেমে বাধা পড়েছে, কি করিব হাই। মূল লক্ষ্য যেটা মদন গোপাল একমাত্র প্রিয়তম জানে, কিন্তু মেলা দেখতে যাওয়ার পূর্বে দুজনায় ভালোবাসার টানে আমরা তাল শ্বাসে ক্রয়ে করিয়ে, তাল শ্বাস আমাদের ভালোবাসা কেমন ছিল সেটা কি এই লোকটাই বটে। মদন গোপালের কথা যখন বলছে, ওটাকে তাল শ্বাসে ক্রয়ে করে যখন তাল শ্বাসে খাই, আমি তাহার আঙুলে কামড়ে দিয়েছিলাম নিশ্চয়। তুমি এই ছিটকিনিটার তুমি ফাঁক দিয়ে আঙুল ভরো, ধরো আমার কথা ধরো। এই ফাঁক দিয়ে আঙুল ভরো, ধরো আমার কথা ধরো। আমি দেখে নেব অত পর, আঙুলে দাগি আছে দাঁতের কামড়, আমি মিথ্যা কথা বলি নাই। বৃষ্টি পড়ে তাই হবে প্রিয়তমা, আমি আঙুল ভরে দেব, আমার কাটায় আঙুল তোমাকে দেখাবো। এবারে ঘরের মাঝে এই প্রচন্ড বাতাস দিচ্ছে তো, ঘরের মাঝে আমারে কিন্তু আলো নিভাইয়ে যায়। প্রেমের বাতি জ্বালবো কেমন করে বোঝা হলো দায়। তথাপি দেখলাম যখন বিদ্যুতের ঝলকানিটা এলো, ওই আঙুলটাকে দেখে নিয়ে ভাবলাম সত্যি এসেছে আমার মঙ্গল। আমার অমঙ্গল দূরে করিবারে মঙ্গল ঠাকুরই এসেছে। তবে দড়ি টানাই নেই কেমন করে আমার ভিতর বাড়িতে এসেছে। আমি দরজা খুলে দিয়ে কি প্রাণবন্ধু, এবার এসো এসো বন্ধু হৃদয়ে এসো, এসো এসো বন্ধু হৃদয়ে এসো, এসো এসো বন্ধু হৃদয়ে এসো, এসো এসো বন্ধু হৃদয়ে এসো। আগের মতোই আমায় ভালোবাসো, আগের মতোই আমায় ভালোবাসো, আগের মতোই আমায় ভালোবাসো, আগের মতোই আমায় ভালোবাসো। তবে কোথায় আছে দড়ি, কোথায় আছে দড়ি, দেখবো আমি নজর করি কোথায় আছে দড়ি, দেখবো আমি নজর করি কোথায় আছে দড়ি। এসো তুমি তাড়াতাড়ি, ওই যে আছে দড়ি, এসো তুমি তাড়াতাড়ি, ওই যে আছে দড়ি, এসো তুমি তাড়াতাড়ি, ওই যে আছে দড়ি। প্রাণনাথ, এ তুমি দড়ি কাকে বলছো গো? এ তো কালে ভুজঙ্গিনী বিষধর ফণি,
তোমারে দংশিলে পরে ওগো তোমারে দংশিলে পরে গো তোমারে দংশিলে পরে তুমি প্রাণ হারাতে আজি এই রাতে প্রাণ হারাতে আজি এই রাতে প্রাণ হারাতে আজকে এই রাতে থাকতাম আমি কেমন করে ওগো থাকতাম আমি কেমন করে থাকতাম আমি কেমন করে তাহলে বোঝো কত ভালোবাসি যে তোমায়, সে কথা তুমি যদি জানতে। এই কত ভালোবাসি গো তোমায়, সে কথা তুমি যদি জানতে। কত ভালোবাসি গো তোমায়, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, তাহলে তুমি তা মানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি শুধু আমার জানতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। সে কথা তুমি যদি জানতে। চলো চলো গো নাগর, এ যে দুকুলে প্লাবিত নদী ওই কৃষ্ণ বেন্না প্রবাহিনী হয়, কেমন করে নদী পারে হলে দেখিও হে থাই। বাবা তুমি ওই দুকুল তরঙ্গিনী নদী কেমন পারে হলে, ও গো আমার প্রাণনাথ দেখব নয়ন মেলে। আর কি বলিব প্রিয়তমা, তোমার জানা নাই ভালোবাসা ভগবান যে হয় গো সহায়। তাই কাঠের গুড়ি একটা দেখো ভেসে আসতেছিল, সেই কাঠের গুড়িতে চাবলাম আমি ভালো। আমি কোথায় রেখেছো কাঠের গুড়ি দেখিব নয়নে, রেখেছো কোথাকারে দেখাও গো এখনে। এসো এসো প্রিয়তমা, ওই যে বাঁধায় আছে কাঠের গুড়ি দেখো গো ঘাটের পাশে আছে। কোথায়, আমি কোথায়? ফিরে যাব বলে গো বেঁধে যে রেখেছি, কাঠের গুড়ি দেখো গো দেখি কাছা। ওই যে যেমন কাঠের গুড়ি কাছাকাছি আমি হয়ে যাই, ও প্রাণনাথ দেখো গোলা পচা মৃত দেহ মৃত সব হয়। এ কি করেছো তুমি, তুমি মরা ধরে এলে, কাছে গিয়ে দেখো তুমি ওই নামৃতর স্থলে। তাই তো, একই দেখলাম এ আমার স্ত্রী নয়ন ছাড়া। হাই ভগবান, আমাকে উদ্ধার করার জন্য সে নদীতে ঝাঁপ দিয়েছে, তাকে ধরে আমি পার হলাম। হাই ভগবান, হাই বিধাতা, আমি এ করলাম এ কি করলাম, কিন্তু তোমাকে যে আমি ভুলতে পারবো না প্রিয়তমা। প্রাণনাথ আজ ও আমার শুধু স্ত্রী তোমার গেছে। অর্ধাঙ্গিনী নয়, তোমার সহধর্মিনী নয়, আমার বাল্য সখী নয়ন তারা আমায় ভালোবাসো বলে দেখো প্রাণ বিসর্জন দিল আজিকে অকালে। দেখো নয়ন তারার মতোই আমার এই দেহ খানা হবে, গলা পচা মৃত দেহ রমণীর দেহে কেন তুমি ভালোবাসবে। সত্যই না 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 না, উচ্চন্নী গ্রামের এই যে একটা সরকারি অনুষ্ঠানের মাঝখানে এসেও ভক্তগণ এখনো পর্যন্ত আমাদের সঙ্গ দান করছেন, আমার মনে হচ্ছে না না আবার কবিগান এর যেন প্রাণ ফিরে আসছে। কি মাইকবেন দাদা, মনে হচ্ছে যেন আবার প্রাণ ফিরে আসছে। নইলে এই শীতের রাতে ওরা সরকারি গান করবে, সরকারি টাকা পাবে, আমরা কেন বসে থাকবো? আপনারা এখনো পর্যন্ত বসে আছেন, মাঝে মাঝে এই প্রেম কাহিনী শ্রবণ করে আমার মায়েরা হুলুধ্বনি ভক্তগণ হরিধ্বনিও দিচ্ছেন, এটাই আমাদের চরম প্রাপ্তি। দেখো ওই মৃত দেহের মতো আমার দেহখানা, দেখো অবিনশ্বর তো নয়,
একদিন গলা পচা হয়ে যাবে তোমার কাছে কয়। এই চিন্তামণির কথা ভুলে সেই জগতে চিন্তামণি, ওগো প্রাণনাথ স্মরণ করো তার চরণ দুখানি। আমাকে ভুলে যাও, তুমি তো আমাকে মালা দিতে পারো নাই। যারে দিদি মালা, তোমার ওই নয়ন তারার মতন কি আমাকে ভালোবাসতে পেরেছো? যারে দিদি মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? হাত দিয়ে মালা দিতে পারো না, কেন মনে রাখো তারে? যারে হাত দিয়ে মালা দিতে পারো না, কেন মনে রাখো তারে? তুমি ভুলে যাও একেবারে, তুমি ভুলে যাও একেবারে, তুমি ভুলে যাও একেবারে। হাত দিয়ে মালা দিতে পারো না, ভুলে যাও কেন মোরে আমায়, ভুলে যাও মোরে। দেখো আমাকে ভুলে গিয়ে তুমি দুর্বাদলকে স্মরণ করো। যদি কোনোদিন শ্যামে দুর্বাদলে পাও, যেন আমাকে দেখাইও শ্যামে নটবর। যাও। একই বলছো প্রিয়তমা, একই বলছো? জীবনের অঙ্কটাকে মেলাতে গিয়ে বলো কি পেলাম, বলো কি পেলাম, কি পেলাম, বলো কি পেলাম, বলো কি পেলাম, বলো কি পেলাম? জীবনের এই অঙ্ক তারে দিতে গেলাম রে, বলো কি পেলাম, বলো কি পেলাম, বলো কি পেলাম, বলো কি পেলাম। না না, তুমি পাবে। জীবনের মাঝে যদি যোগটা শিখতে না, এই নারী দেহের সাথে প্রেম নয়, যদি তার সাথে যোগ করতে, অবশ্যই তোমার ভাগফল শূন্য হতো না। ওগো প্রাণনাথ, তুমি এই চিন্তামণির কথা ত্যাগে করে হাই। আবার বলি, জগতে চিন্তামণির আরাধনায় সেই ব্রজর মাঝে যাওয়া চাই। যাও প্রাণনাথ। আরে তোমার কথাই আমি ওগো মাথায় নিলাম। আমি জগৎ চিন্তার জন্য আজ বাহির হলাম আমি। তবে কথা দিলাম, আমি সেই ভগবানের জন্য আমি পথে বাইর হব। ভগবানকে যতদিন আমি নাহি পাবো, আসবো না তোমার কাছে, কথা দিলাম আমি। কোথায় আছে দেখবো আমি ওগো জগৎ স্বামী। এই বলে আমি ওগো বাহির হলাম ভাই। কোথায় আছো কেশব গোবিন্দ, দেখা দেওয়া চাই। এবারে মায়াধীশ মায়া চক্র সৃজন করিল। এক বণিক রমণী বাবা জল আনিতে গেল, কক্ষেতে লইয়া গাগরি। বণিক তনয়া আগে জল আনিতে যাই, চিন্তাকে ভ্রমে করে মঙ্গলে ঠাকুর তারে পিছু যাই। বণিকের গৃহে যখন এই ব্রাহ্মণ উপস্থিত হলো, তৎকালীন নিয়মেতে বণিকে তাকে নারায়ণে জ্ঞানে তার সেবা করেছিল। এক রাত্রির জন্য সুসজ্জিতা হয়ে বণিক রমণী গিয়েছিল এই ব্রাহ্মণের আলয়ে। ব্রাহ্মণের নিকটে যখন দিয়েছে দর্শনে, মঙ্গল রূপী এই ব্রাহ্মণের কাম বান যেন হয়েছে নির্বাপন। কি করিব এখন তখন আমি, দেখো পড়ে গেলাম দায়। যে নয়ন চিন্তামণি ছাড়া অন্য কিছু দেখতে নাই চাই। রাখবো না এ নয়ন, আমি নয়ন যে রাখবো না। তুলে নাম আমি ওগো বেলে কাটাখানা, দু চোখ আমি ওগো অন্ধ করে দিলাম। এই বলে গোবিন্দ নাম করে যখন রক্ত ঝরে, বণিক রমণী বেল কুড়ির কাটা দিয়েছে তার হস্ত পরে। সেই হাত দিয়ে নয়নে বিদীর্ণ করিল। একে মা বলে ডেকেছিল, মা কি বাসনায় অপূর্ণ রাখে ভালো।
তাই বেল কুড়িরে কাটারে ক্ষত যেমন হলো, মঙ্গল থেকে বিল্ল মঙ্গল নামে অমনি নিল। এবার মঙ্গল ঠাকুরে কাঁদিতে কাঁদিতে রক্ত ঝরে তাহার দুনয়নে, চলে যায় পথে অন্ধকূপে পড়ে গিয়েছে আর আসে ঘনশ্যামে। রাখাল রাজার বেশে ধরে সেদিন স্বয়ং গোবিন্দ আসিল, অন্ধকূপে থেকে বিল্ল মঙ্গলকে উত্তোলন করিল। আমি যে বলিলাম অন্ধকূপে পড়ে গেছি, কি করিব হাই, এই দিকেই আমার মদন গোপাল দাঁড়িয়ে যে যায়। আমি বললাম মদন গোপাল আমি একা যে দেখবো না, কথা দিয়েছি চিন্তামণিকে শোনো ষোলো আনা। আমি যে সেই রাখাল রাজা, ব্রজের রাখালে ব্রজ রাখাল, কে তুমি পথিকে এই অন্ধকূপে পড়িলে? তোমাকে হাত দিয়ে তুলে নিলাম আমি অবহেলে। তুমি যাবে কোথায়? কোথায় যাবে পথিক? আমি যাব বৃন্দাবনে। বৃন্দাবন? সেই ভগবান গোবিন্দকে দেখতে যাব। তুমি তো চলে এসেছো বৃন্দাবন, এইটাই তো সে বৃন্দাবন। তবে তোমার নয়নে কিবা হলো? এই বলিয়া রাখালে যখন নয়নে হাত বুলাইল, যেমন হাত বুলাইছে বিল্লমঙ্গল দর্শন করছে, আর রাখাল রাজা নাই, সে জায়গায় দাঁড়িয়ে আছে নবনীরদনিন্দিত কান্তিধর, নবনীরদনিন্দিত কান্তিধর, নবনীরদনিন্দিত কান্তিধর, নবনীরদনিন্দিত কান্তিধর, রসসাগর নাগর ভূপবর, রসসাগর নাগর ভূপবর, বিসঙ্কিত বঙ্কিম শত্রুধন, বিসঙ্কিত বঙ্কিম শত্রুধন, ভজ কৃষ্ণ নিধিং ব্রজ রাজসূদন, ভজ কৃষ্ণ হরি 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 ভজ কৃষ্ণ নিধিং ব্রজ রাজসূদন। বিল্লমঙ্গল, আমি যে বাঞ্ছা কল্পতরু, তুমি কি চাও? আমি যে একা দেখবো না, আমি নয়নতারাকে কথা দিয়েছি দুজনাই তাকে দর্শন করব। ও চিন্তামণি, তোমার প্রেমের গুরু চিন্তামণি তোমার পিছনে, প্রেমের গুরু চিন্তামণি তোমার পিছনে। দেখো নব ভাবে মিলন হবে, নব ভাবে মিলন হবে মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে। তবে আমিও তো ভক্তাধীন, আমিও আমার বামে লয়ে রাধা প্যারি, আমি যুগলে দাঁড়াবো, বামে লয়ে রাধা পিয়ারি যুগলে দাঁড়াবো। এই বিল্ল মঙ্গল চিন্তামনের বাসনা মিটাবো, বাসনা মিটাবো। আমাদের রায় মিলিল গিরিধারী, আমাদের রায় মিলিল গিরিধারী, আমাদের রায় মিলিল গিরিধারী, আমাদের রায় মিলিল গিরিধারী। দেখো দক্ষিণে শ্যামে নট বড়, বামে রাই কিশোরী, হরি হরি রাধে রাধে, এ দক্ষিণে শ্যাম বড় বড় রায় কিশোর, আমাদের রায় মিলিল গিরিধারী, আমাদের রায় মিলিল গিরিধারী। বিল্লমঙ্গল বিল্লমঙ্গল, দেখো কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো, চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো, চাঁদ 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 চাঁদের বামে দাঁড়ালো, দাঁড়ালো রে রাধা বিনোদিনী, দাঁড়ালো রে আমার রাধা বিনোদিনী, আজি দাঁড়ালো রে রাধা বিনোদিনী, আমার দাঁড়ালো রে রাধা বিনোদিনী। কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো, চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের পাশে যা। ওগোনাথ চিন্তামণি বলে একবার ওই রাধা রানীর জয় দাও, জয় রাধে রাধা গোবিন্দ বলো, জয় রাধে রাধা গোবিন্দ বলো, জয় রাধে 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 জয় রাধে। গৌরচণ্ডী গ্রামের ভক্তবৃন্দ কি জয় জয়, জয় মহাকালী কি জয়, বাবা পঞ্চানন কি জয়, আপন আপন গুরু গোস্বামী কি জয়, শ্রী গুরু প্রেমানন্দ নিতাই জয় গৌর হরি। গৌর হরি বল।